আসসালামু আলাইকুম দর্শক, আজকে শ্বাসকষ্টের কয়েকটি কারণ নিয়ে কথা বলবো। তো দেখুন, আমার পেছনে যে চিত্রটি আঁকা আছে এটি হচ্ছে আমাদের বুকের ডানে এবং বামে দুই পাশে লাংসের চিত্র। এটি হচ্ছে আমাদের ডান পাশের লাং বা ফুসফুস এবং এটি হচ্ছে আমাদের বাম পাশের লাং বা ফুসফুস। তো দেখেন যে আমাদের শ্বাসকষ্ট কেন হয়। আমাদের প্রধানত চারটি কারণে শ্বাসকষ্ট হয়। দেখেন, আমি একে একে দেখাচ্ছি। যে প্রথমে লাংসটা বুঝে নিন যে এটা হচ্ছে ডান পাশের লাং এবং এটা হচ্ছে ট্রাকিয়া। এখানে আমাদের নাক থাকে, এবং এই নাক দিয়ে আমরা যখন শ্বাসটা নিই তখন এইখান দিয়ে বাতাসটা আসে, বাতাসটা এসে ডানে এবং বামে ফুসফুসে চলে যায়। তো তার আগে আরেকটি কথা বলে নিই কিভাবে যায়। দেখেন, আমাদের ফুসফুসের ঠিক নিচে এইরকম একটি মাংসপিণ্ড আছে, যার নাম হচ্ছে ডায়াফ্রাম। এখানে যে ডায়াফ্রামটি আছে, এখানে এই ডায়াফ্রামেরই মূল ভূমিকা হচ্ছে শ্বাস প্রশ্বাস চালনা করার জন্য। তো এই ডায়াফ্রামের নিচে এইখান দিয়ে ডায়াফ্রামের উপর দিয়ে একটা খাদ্যনালী এসেছে, এইখানে এসে এইখানে আমাদের আছে স্টোমাক বা পাকস্থলী। তো এই যে পাকস্থলীটা আছে এবং পাকস্থলী এবং উপরের বক্ষপিঞ্জর বা বুকের অংশ এবং পেটের অংশকে ভাগ করেছে এই ডায়াফ্রাম। তো যখন ডায়াফ্রামটা নিচের দিকে নামে তখন আমাদের এই যে লাংগুলো বা ফুসফুসটা ফুলে যায়। যখন ডায়াফ্রামটা নিচের দিকে নামে তখন এই ফুসফুসটা ফুলে যায়। দেখবেন যে যখন সিরিঞ্জের পিস্টনটা নিচের দিকে টানা হয়, দেখাচ্ছি। দেখুন, আমার হাতে যে সিরিঞ্জটি আছে, এই সিরিঞ্জের যখন এই পিস্টনটা নিচের দিকে টানা হচ্ছে তখন এই যে পিস্টনটা নিচের দিকে নামলো তখন পরিবেশ থেকে বাতাসগুলো এইখান দিয়ে ঢুকে ভিতরে ঢুকছে। আবার যখন পিস্টনটা উপর দিকে উঠছে তখন লাংসের বাতাসটা আবার এইখান দিয়ে বের হয়ে বাইরে চলে আসছে। এরকম প্রতিনিয়ত যদি চলতে থাকে তাহলে দেখবেন যে পরিবেশ থেকে বাতাস ভিতরে ঢুকছে এবং বের হচ্ছে। ঠিক তেমনি ভাবে আমাদের এই ডায়াফ্রামটা কাজ করে। ডায়াফ্রামটা নিচে নামে এবং উপরে ওঠে, যখন নিচে নামে তখন পরিবেশ থেকে বাতাস আমাদের ফুসফুসে চলে আসে। আবার যখন উপর দিকে চাপ দেয় তখন এই ফুসফুস থেকে বাতাসটা পরিবেশে ছড়িয়ে পড়ে। আমরা তো জেনে আসছি যে আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, কিন্তু আসলে যখন আমরা বাতাস গ্রহণ করি তখন অক্সিজেন আলাদাভাবে গ্রহণ করি না, সব বাতাসই ফুসফুসে ঢুকে যায়। এবং রক্ত যখন বাতাস থেকে প্রয়োজনীয় উপাদান নেয় তখন সেই শুধু অক্সিজেনটা নিয়ে নেয় এবং বাকি বাতাসগুলো আবার বের হয়ে যায়। তো এরকম প্রতিনিয়ত চলতে থাকে। তো এটা হচ্ছে মূল ফাংশনটা। তো এখন সমস্যাগুলো কি কি হয়, কখন হয় দেখেন। আমাদের ফুসফুসের এখানে যে ছোট ছোট বায়ুথলি আছে কিছু, এই বায়ুথলিগুলোতেই মূলত বাতাসটা জমা হয়। ছোট ছোট কিছু বায়ুথলি আছে, অনেকগুলা বায়ুথলি আছে। যে ভাগগুলো আছে, যে শাখাগুলো তৈরি হয়েছে, এই শাখাগুলোতে অনেক বায়ুথলি আছে। তেমনি ভাবে ডানে বামে দুইটাতেই বায়ুথলি আছে। তো প্রথম 1 নাম্বার কারণ হচ্ছে যে যদি কোনো কারণে এই বায়ুথলিগুলো চুপসে যায়। কেন চুপসে যায়? যখন কোনো অ্যালার্জিক কারণ হয়, কোনো ময়লা আবর্জনা হয়, নাক দিয়ে যায় ধুলোবালি, তখন যাদের লাংসগুলো বা এই অ্যালভিওলিগুলো সেনসিটিভ, বেশি অল্পতেই প্রতিক্রিয়া দেয়, যেমন অ্যালার্জি হলে যেমন অল্পতে আমাদের চুলকানি শুরু হয়ে যায়, তেমনি এই অ্যালভিওলাইগুলো অল্পতেই চুপসে যায় বা শক্ত হয়ে যায়। ফলে কি হয়, যখন ডায়াফ্রামটা নিচের দিকে নামে তখন এই জিনিসটা সহজে ফুলে না, রিল্যাক্সড হয় না, শক্ত হয়ে থাকে, স্টিফ থাকে। ফলে আমরা প্রয়োজনীয় বাতাসটা আমরা নিতে পারি না। কিন্তু এটা ঠিকই নিচের দিকে চাপ দিচ্ছে, তখন আমাদের কষ্টটা হয়। আমাদের যে সাথে সাথে অক্সিজেনের অভাব হবে এমন না, কিন্তু আমাদের শ্বাসকষ্টটা হয় এই কারণে যে এটা নিচের দিকে চাপ দিচ্ছে কিন্তু
আমার বাতাসটা ভিতরে ঢুকছে না, এই অ্যালভিওলাই গুলো চুপসে যাওয়ার কারণে। এটা হচ্ছে 1 নাম্বার কারণ। 2 নাম্বার কারণ হচ্ছে যদি কোনো কারণে দেখা যায় যে অ্যালভিওলাই ঠিকই আছে কিন্তু অ্যালভিওলাইয়ের ভিতরে কোনো পানি জমে গেছে, এটা হার্টের প্রবলেমের কারণে হয় যে অ্যালভিওলাইগুলোতে পানি জমে গেছে, ফলে এটা যখন নিচে নামছে ডায়াফ্রামটা, তখন ভিতর থেকে বাতাসটা এসে এই যে অ্যালভিওলাইগুলোতে বাতাসটা ঢুকতে পারছে না, কারণ ওখানে পানি জমে আগে জায়গাটা পূরণ হয়ে যাচ্ছে। এই কারণে শ্বাসকষ্ট হয়। আবার দেখবেন যে অনেক সময় ঠান্ডা লাগার কারণে বুকে কফ জমে, তো বুকে যখন কফ জমে তখন অ্যালভিওলাইগুলো বন্ধ হয়ে যায় এবং এই যে এই রাস্তাটা, এটাকে বলা হয় ব্রঙ্কাই। এই যে রাইট ব্রঙ্কাস এবং লেফট ব্রঙ্কাস বা ডান বা বাম ব্রঙ্কাস, তো এই যে এই জায়গাগুলোতে কফ জমে যায়, ফলে আমার এই যে ডায়াফ্রাম ঠিকই নিচের দিকে নামছে কিন্তু আমি শ্বাস নিতে পারছি না। এটা হচ্ছে 2 নম্বর কারণ। আচ্ছা, 3 নম্বর কারণ হচ্ছে যদি কোনো কারণে এগুলোতে অবস্টেকল বা বাধা সৃষ্টি হয়, যদি কোনো কারণে এখানে টিউমার হয়ে যায়, তখন এই যে অ্যালভিওলাইগুলো বন্ধ হয়ে যায়, বা দেখা যাচ্ছে এই যে রাস্তাটাতে টিউমার হয়ে গেল, তখন এই রাস্তাটা বন্ধ হয়ে গেল। তো এই সকল কারণে আমাদের শ্বাসকষ্ট হয়। এবারে 4 নম্বর কারণটা দেখেন। 4 নম্বর কারণটা খুব কমন, এটা শ্বাসকষ্ট বলা যাবে না কিন্তু শ্বাসকষ্ট ফিল হয়, এটা একটা কারণ। শ্বাসকষ্টের 4 নম্বর কারণ হচ্ছে গ্যাস জমে যাওয়া পেটে। গ্যাস জমলে কি হয় দেখেন, যদি এই যে স্টোমাকটা ভরে যায় গ্যাসে, ফলে আমাদের পেটটা ফুলে যায়। আমাদের এখানে যে ক্ষুদ্র নালীগুলো আছে, ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র আছে, এই নালীগুলা গ্যাসে যখন ফুলে যায় তখন পেটটা এইদিকে চাপ দেয়, সব দিকে চাপ দেয়, উপরেও চাপ দেয়, ফলে আমার এই যে ডায়াফ্রামটা যে নিচে উপরে উঠানামা করছে, নিচের দিকে নামতে পারে না, গ্যাসের চাপে নিচের দিকে নামতে পারে না, ফলে আমার প্রয়োজনীয় বাতাসটা আমার লাংসে যেতে পারে না, ফলে তখন আমাদের শ্বাসকষ্ট অনুভূত হয়। তো এই ছিল প্রধান 4টি কারণ শ্বাসকষ্টের ভিতরে আমাদের যা যা ঘটে সেগুলোকে। 1 নম্বরে বললাম যে এই যে অ্যালভিওলাইগুলো চুপসে যায়। দ্বিতীয় কারণ বললাম যে অ্যালভিওলাইগুলোতে পানি বা কফ জমে যায় বা এখানে কফ জমে যায়। তৃতীয় কারণ বললাম যে এগুলোতে যদি কোনো কারণে টিউমার হয়ে যায়, ফলে এই জায়গাগুলো বন্ধ হয়ে যায়, বা এই কোনো কারণে যদি ইনফেকশন হয়ে যদি এই যে অ্যালভিওলাইগুলো যদি পাস বা পুজ জমে যায়, ফলে অ্যালভিওলাইগুলো বন্ধ হয়ে যায় এবং এগুলো ব্লক হয়ে যায়। এবং চতুর্থ কারণ বললাম যে পেটে গ্যাস জমে যায়। পেটে গ্যাস জমাটা লাংসের কোনো প্রবলেম না, এগুলো হচ্ছে পেটের সমস্যা, কিন্তু পেটের সমস্যার কারণেও কিন্তু শ্বাসকষ্ট হয়। এই যে গ্যাস তৈরির ফলে যে পেট ফুলে যাচ্ছে, উপরে চাপ পড়ছে, এই কারণেও শ্বাসকষ্ট হয়। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।